আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে একটি খুব ইন্টারেস্টিং ভিডিও দেখাবো। তো ভিডিওটা মূলত আমাদের যে মোবাইল ফোনগুলো থাকে, হ্যান্ডসেটগুলো, তো এই অ্যান্ড্রয়েড মোবাইলগুলো অনেক সময় বডি নষ্ট হয়ে যায়, ডিসপ্লে নষ্ট হয়ে যায় বা ফেলানোর কারণে ব্যাকাচেকা হয়ে যায়। তো এটাকে সম্পূর্ণভাবে আমরা নতুন মডিফাই করব, মানে একদম সম্পূর্ণ নতুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো দেখেন, এই যে এই মোবাইলটা, এটা অনেক পুরাতন মডেলের একটা মোবাইল এবং অনেক দিন যাবৎ চালানোর ফলে এই মোবাইলটা ব্যাকা হয়ে গেছে এবং বডিটা ফেটে গেছে। তার সাথে মানে বডির অনেক সমস্যা হয়ে গেছে। আর এইভাবে মোবাইল চালানো যেতেছে না, একদম অনেকটা ব্যাকা, মানে মানে ইজিলি ভাবে হাতে জানি চালানো যেতেছে না, মানে দেখতেও খারাপ লাগতেছে। তো এই জন্য চেষ্টা করলাম যে এটাকে আসলে নতুন করে মডিফাই করা যাক। এই জন্য আমি মানে শুধু ডিসপ্লেটা রাখবো, মাদারবোর্ড রাখবো, বডি এবং মিডল পার্ট এগুলা চেঞ্জ করব। তো এটাই মূলত কিভাবে করবেন, আপনারাও খুব সহজেই যে কোনো মোবাইল নষ্ট, মানে এটা তো ভালো মোবাইল, এই জন্য শুধু ডিসপ্লেটা খালি আমরা এখানে ভালো আছে চেঞ্জ করব। আপনারা চাইলে সম্পূর্ণ গুঁড়ো নষ্ট ভাঙাচোরা মোবাইল চাইলেও কিন্তু ঠিক করতে পারবেন, শুধু শুধু মাদারবোর্ড থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এই বডিটা, এটা মূলত আমি কিনে এনেছি। তো এটাতেই মানে দুইটা পার্ট আছে, একটা মিডল পার্ট একটা ব্যাক পার্ট। তো এটাতে এখন আমরা এই সম্পূর্ণ মোবাইলটা ফিটিং করব। তো আগে এই মোবাইলটা খুলে নিব, খুলে নিয়ে এখানে সমস্ত কিছু একটা একটা করে আলাদা করে নিব, যাতে করে মানে এই জিনিসগুলো মানে যদি আপনারা নতুন হন, একবারে নতুন হন, তারপরও পারবেন। তো এই জন্য প্রথমে মূলত এখান থেকে দেখতে হবে আসলে কোন জিনিসটা কোথা থেকে খুলতেছি। তো আপনার মোবাইলে যে মডেল, সাপোজ ধরেন যে আপনার মোবাইল হইতেছে গিয়ে Redmi Note 11। তো আপনি সেম মডেল অনুযায়ী আপনার দোকানদারে বলবেন যে Redmi Note 11-এর আমার একটি মানে আর কি বডি মিডল পার্ট লাগবে। তো অনুযায়ী দিবে, আপনারা আপনারা ওটা বাসায় আনার পরে সেমভাবে খুলবেন, মানে একটা একটা খুলবেন। আর একটু মনে রাখতে হবে কোন জায়গায় কী ছিল, যেমন এই দেখেন কানেক্টরগুলা, তো সমস্ত কানেক্টরগুলা ঠিকঠাক জায়গার মতো থেকে খুলে এবং সেম ওইভাবেই ওই জায়গা মানে ওই দ্বিতীয় মানে নতুন যেটা ওটাতে লাগাই দিবেন। তো দেখেন আমি সমস্ত পার্ট বাই পার্ট এগুলো খুলে নিতেছি। এখন থাকলো শুধু ডিসপ্লে। তো ডিসপ্লেটা একটু সাবধানে খুলে নিব হিট দিয়ে। আর আপনার যদি ডিসপ্লে নষ্ট থাকে তাহলে নতুন ডিসপ্লে কিনে লাগাবেন। তো দেখেন, আপনারা আপনাদের মোবাইলে যে কোনো নষ্ট নষ্ট মোবাইল চাইলে এভাবে মেরামত করে নিতে পারেন। কাজে শুধু একটু ধৈর্য আর একটু টেকনিক লাগে, তো তাহলে মূলত পারা যায়। তো যাই হোক, আমি এখানে যে ডিসপ্লেটা আছে মিডল পার্টে, তো এখান থেকে ডিসপ্লেটা আমি খুলে নিব, খুলে নিয়ে মূলত নতুনটাতে লাগাবো। তো এই যে দেখেন, এটা মূলত নতুন মিডল পার্ট এবং বডি আছে। তো এই মিডল পার্টের মধ্যে আমাদের সমস্ত কিছু একটা একটা ফিটিং করতে হবে। তো এখানে স্পিকার, মাউস স্পিকার এবং মানে সার্কিট, মাদারবোর্ড সবগুলো আর কি ঠিকঠাক মতো জায়গায় মানে যেটা যেখানে ছিল ওই অনুযায়ী বসাইতে হবে। আপনারা নতুন হইলেও একদম সহজে ইজিলি হয় পারবেন। এই যে দেখেন, এখানে ভাইব্রেট আছে, ভাইব্রেটটা লাগাই নিয়েছি। উপরে একটা ছোট্ট স্পিকার আছে লাগাই নিয়েছি এবং ধারে বাটন লাগাই নিয়েছি। এখন এই যে নিচে যে লজিকটা আছে, লজিকটা জায়গা মতো লাগাই নিব। তো সেম পার্ট বাই পার্ট আপনারা একটু বুঝে লাগালেই কিন্তু হয়ে যাবে। তো বডি কিনতে, বডির দাম মূলত বেশি না। আপনাদের অরিজিনাল যে কোনো ফোনের বডি আপনাদের সর্বোচ্চ মানে অরিজিনালগুলা 350 থেকে শুরু করে আপনাদের 650, 700, এবং দামি মোবাইল যত দামি হোক এরকমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর নর্মালগুলা 300, 350 দিয়ে পাওয়া যায়। যেমন এই যে এই বডিটা যেটা আমরা নিয়েছি, এটার দাম পড়ছে আমাদের 300 টাকা। অরিজিনালটাই নিয়েছি 320 টাকা নিচে আর কি, এই দুটা মানে আর কি বডি এবং মিড সহ। তো আপনারা চাইলে কিন্তু এমনি ভাঙাচোরা মোবাইল হয়ে গেছে, আপনারা চাইলেই মনে 1000 টাকা খরচ হইলো, আপনারা আনলেন, আনে নিজেরাই এভাবে খুলে নিজেদের মতো লাগাই নিলেন। তো যাই হোক, এই যে আমি সমস্ত মাদারবোর্ড এখানে ফিটিং করে দিলাম। এখন দেখেন এই যে ব্যাটারিটা লাগাই দিব। তো ব্যাটারিটা একটু হালকা গাম মারে লাগাই দিবেন। ব্যাটারি কানেক্টর আছে, তো জায়গা মতো দেখে এখানে লাগাই দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এইভাবেই মূলত আমরা সমস্ত কাজগুলো করে থাকি। এখন শুধু এই ডিসপ্লেটা একটু গাম দিয়ে লাগাই দিব, তাহলে সে ডিসপ্লে লাগানো একদম ইজিলি। তো ডিসপ্লেটা গাম দিয়ে আমি লাগাই দিব, তাহলে কিন্তু এই যে এখন অল ওকে, আমি গাম দিয়ে লাগাই দিয়েছি। তো এখন ফোনটা মূলত ফুল ফিটিং করে ফেলাইছি। তো এইভাবে মূলত আপনারা কাজটি করতে পারেন, এখন মোবাইলটা অল ওকে। সো বন্ধুরা, যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। দেখালাম আসলে কীভাবে লাগাবো এই জিনিসটা। তো এখন ওই ব্যাকপ্যাকটা লাগালে মতো হয়ে যাবে। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। আর বন্ধুরা, এখন যে আমার চ্যানেল নতুন হয়ে আছেন, দয়া করে অবশ্যই একটু সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি অন করে দিবেন।
সো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।